আটকাবেন। আহো বাতিজা আহো। সবাইকে গুড মর্নিং। আর আজকে জুম্মা, সো সবাইকে জুম্মা মোবারক। তো ফ্রাইডে রাইট সকালবেলা, এন্ড সকাল বলতে এখন বাজে হচ্ছে 8টা। আর আজকে বহুদিন পরে শুক্রবার দিন সকাল সকাল উঠছি। সকালে উঠছি বলতে 7টার সময় উঠছি, অফিসে চলে আসছি। অফিসে আসার রিজন হচ্ছে হেলমেট। আচ্ছা, ভাইজার আর হেলমেট ক্লিন রাখার কোনো কি ওয়ে কারো কাছে জানা আছে? জানা থাকলে প্লিজ কমেন্ট করবেন, কারণ হেলমেটের এই ফিঙ্গারপ্রিন্ট ব্যাপারটা না নেওয়া যাচ্ছে না, সিম্পলি নেওয়া যাচ্ছে না। ডাইরেক্ট দেখা হচ্ছে বাইকে। তো সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের রাইডে, ফ্রাইডে রাইডে বেসিক্যালি। আর এখন আমরা যে কাজটা করতে যাচ্ছি সেই জন্য আমাদের দরকার টাকা, কারণ ফার্স্টে হচ্ছিল তেল নেওয়া লাগবে, নাহলে বাইকে একটু পরে ঠুস আর আমি হারিয়ে ফেলবো হুশ। সো আশা করছি আজকে আপনাদের অ্যাঙ্গেলটা ভালো লাগার কথা, কারণ আজকে অডিয়েন্সের মতো করে একটা অ্যাঙ্গেল সেট করা হয়েছে। সো হোপসো আপনাদের কাছে ভালো লাগবে। যাই হোক, আমরা এখানে একটু বাইকটাকে চাপাই আর ব্যাংকে যাই। সো হ্যাঁ, আই এম লুকিং, হোপসো ভালো। নাইস, টাকা চলে আসতা। কই তেল কে দিবে? 2 লিটার, 2 লিটার। ক্যামেরার সেটিংসটা এখন আই গেস ঠিক আছে। আর আজকে ওয়েদারটা একটু ক্লাউডি, ঝামেলা যেটা হইতেছে এই কারণে আরও ক্যামেরার সেটিংস আমি বুঝতেছি না হইতেছে কিটা কি। মানে ঢাকা শহরে কি আমি বের হইতেছি কম নাকি, মানে ঝামেলা কোন জায়গায়? যেই রাস্তায় যেতেছি ওই রাস্তায় কাটতেছে। এই রাস্তা ঠিকঠাক ছিল, এটা কি মানে ফুটপাথ বানাচ্ছে বা কিছু হইতে পারে, কিছু একটা হইতেছে আর কি। সো যে রাস্তায় যাচ্ছি সেই রাস্তায় হইতেছে মানে কেটে রাখছে, অ্যান্ড সেটা আমি জানি না। কি ওয়েদার আর কি রাস্তা। আচ্ছা, এখন আমরা যাচ্ছি হচ্ছে এটা হোটেলটার নাম মোস্টলি ভান্ডারি। আমরা নিচ্ছি হচ্ছে ডাল ভাজি আর পরোটা, একটা করে ডাল ভাজি এক প্যাকেটে আর 2টা করে পরোটা। নাস্তা করছেন? নাস্তা করেন নাই? এই মামা, ভাই আরেকটা প্যাকেট বানান। না না না, আরেক প্যাকেট বাড়বে শুধু, ঠিক আছে? হ্যাঁ, একটা প্যাকেট দেন। হ্যাঁ হ্যাঁ, কি 10 জনের কাছ থেকে নিছে? হ্যাঁ খাক, এই জন্য টাকা দিন আমি। সো এগেন ইন রোল, আমরা নাস্তা নিয়ে নিছি, মানে এই হচ্ছে 5টা প্যাকেট আছে আর ওই লোককে একটা দিছি। তো আমরা এখন 6 নম্বর গলি দিয়ে বের হয়ে মিরপুরের লিঙ্ক রোডটা দিয়ে, মানে মিরপুরের নতুন যে লিঙ্ক রোডটা আছে ওইটা দিয়ে ঢুকে দেখি কোন দিকে যাওয়া যায়। যেহেতু ফ্রাইডে মর্নিং রাইড, মানে রাইডের সাথে একটা জিনিস ইনফিউজ করতে চেয়েছিলাম। আর সিন হচ্ছে যে বেসিক্যালি ফ্রাইডে মর্নিং রাইড এটা আমি মোটামুটি রেগুলার করার ট্রাই করব। এর সাথে মানে এটা বেসিক্যালি রাইডটা রেগুলার করার রিজনটা হচ্ছে এই যে যে নাস্তাগুলো আছে এগুলো বেসিক্যালি আমার জন্য না, এগুলো হচ্ছে জনগণের জন্য। জনগণ বলতে যারা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে খাবারের প্রত্যাশায়। হ্যাঁ জানি খুব কম অ্যামাউন্ট, বাট তারপরও আমার মতে হচ্ছে কাউকে যদি কোনো কিছু দান করতে হয় তাহলে তাকে এমন কিছু দান করা উচিত যেটাতে মানে তার লাভ হবে। মানে টাকা দিলে হয় কি, কারণ নিয়তের একটা ব্যাপার আছে, যে টাকা পয়সা যদি আপনি দান করেন নিয়তে আপনি জানেন না কিন্তু যে টাকাটা দিয়ে সে কি করবে। আর এই জন্য হয়তো বা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্যারে নবী, প্রাণের নবী, উনি এই কারণে হয়তো ভিক্ষাবৃত্তি পছন্দ করতেন না। যে আপনি হয়তো বা কাউকে আপনি সাফ দিলে করতেছেন, মানে টাকা পয়সা দিচ্ছেন বা ডোনেট করছেন, কিন্তু এমন হতেই পারে যে সে হয়তো বা টাকাটা দিয়ে আনওয়ান্টেড কিছু একটা করে ফেললো। তো আমার মতে ডোনেট বা ডোনেশনের ব্যাপারটা এরকম হওয়া উচিত যে যে জিনিসটা দিলাম সেটা তার ইনস্ট্যান্ট কাজে লাগলো অথবা ফিউচারে কাজে লাগবে, এবং কি যেটা আমি মোটামুটি মানে ব্যাপারটা এরকম যে আমি শুধু গাছ লাগালাম না, গাছের পরিচর্যাটাও মানে পরিচর্যা করার মতো আর কি একটা ব্যাপার। সো ছোটোবেলায় আমরা জুম্মার নামাজের পরে অলমোস্ট সবসময় দেখতাম কিছু গরিব লোক আসতো, তারা
তাদেরকে খাবার খাওয়ানো হতো। তো এই প্রচলনটা আমার কাছে না খুব মানে আমার ছোটবেলার একটা পার্ট। মানে আমি দেখতাম যে কেউ আসছে বাসায়, তারপর সে খাচ্ছে, মানে সেটা হচ্ছিল ফ্রাইডেতে রেগুলার আসতো। এখন যেমন ডেকে ডেকে আনতে হয়, আমার কাছে আজকে মনে হয়েছে এই কারণে যে আমি ফ্রাইডে রাইড করব, শুধু ফ্রাইডে রাইড না, সাথে এরকম কিছু করব যেটা হচ্ছে মানে আমার সেলফ স্যাটিসফ্যাকশন দেয়। কিন্তু এত কথা বলতে বলতে তো এই পর্যন্ত এসে বললাম, কিন্তু আমি যাদেরকে যে জিনিস দিব তাদেরকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না। ওই তো একজনকে পাওয়া গিয়েছে আই গেস। মানে কি করছে? আপনার নাস্তা করছেন? নাস্তা করছেন? নেন নাস্তা। ইয়েস, সো মিশন অ্যাকমপ্লিশড নাম্বার 2। এখন তো মনে হয় না দোকানপাটও খোলা পাবো, 9:17 বাজে। আলিফকে একটা ফোন দেওয়া যায়, আলিফের এলাকায় আসছি তো। মানে আলিফের এলাকা বলতে আলিফের বাসা এই দিক দিয়ে কোথাও একটা। ওফ ওফ ওফ, অন্ধকার, টানেল রোড। নাস্তা করছেন মামা? নাস্তা করছেন? আপনি নাস্তা করছেন? হ্যাঁ, রুটি ভাজি আছে। সো আমাদের তৃতীয় পার্সেল টেকনিক্যালি, আর বাইকে ওঠার পরে দ্বিতীয় পার্সেল ডেলিভারি ডান। আজকে আমি পার্সেল ডেলিভারি বয়। মিরপুরের রোড ভালো হইলে কি হবে ভাই, বাসের এই প্যারাগুলো না, মানে একটু পরপর ধূপধাপ বাস চাপাইতেছে। আচ্ছা, আমি এখন পর্যন্ত নাস্তা করি নাই তো এইটা দেওয়ার পরে হয়তো বা ভুল হয়েছে, সেটা হচ্ছে যে আমারও এখান থেকে একটা নাস্তা নিয়ে আসা উচিত ছিল। নাস্তাটা নিয়ে আসলে আমি রাস্তায় কোথাও একটা খেয়ে ফেলতে পারতাম। তো খাবারগুলি ডিস্ট্রিবিউট করে দেন কোনো একটা হোটেলে বসে বা ভান্ডারিতে চলে যেতে পারি, সেম জায়গাতে নাস্তা করতে পারি আমি। কিন্তু তার আগে একটু ছোটোখাটো রাইড এনজয় করতে হবে তো দাদা। সো ট্রাফিক দাঁড়ানো ছিল, হালকার উপর দিয়ে বেসে গেছি, ইউটার্ন মনে ওখানে নেওয়া যায় না ভাই। মিরপুরে বাসওয়ালাদের আমার কোনো ভরসা নাই, এবং কি এদের ব্যবহারও প্রচুর বাজে হয়। নাস্তা করছো? নাস্তা করছো? দুইজন আছে এখানে, দুইজনের দুইটা দিয়ে দেই। আরো যাক, আমাদের মোটামুটি আর একটাই আছে মনে হয়। একটা আছে না? হ্যাঁ, একটাই আছে। আটকাবেন? আহো বাতিজা আহো। জি, লিফট চাইতেছি, এই যে উড়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, চলে আসেন। बच गया साला। হ্যাঁ, নাস্তা করতে এসেছিলাম তো। হ্যাঁ, না না, সমস্যা নেই। আরেকটা ভালো কাজ হয়ে গেল যে আরো একজন সোশ্যাল ওয়ার্কারকে আমরা হেল্প করে দিলাম। নামেন এখানে? ওকে, ঠিক আছে। কথা হবে। ঢাকা শহরে কয়েকটা রাস্তার মধ্যে যে কয়েকটা রাস্তা আমার খুব পছন্দের, তার মধ্যে এইটা একটা রাস্তা। এটা একটা রাস্তা, সংসদ ভবনের পেছনে একটা রাস্তা। এই রাস্তাটা পছন্দের এই কারণে, একে তো হচ্ছিল রাস্তাটা বড়, আর এমন টাইমে বড় কথাটা বললাম যখন চেকপোস্ট লাগানো। আর আরেকটা হচ্ছে টিস, মানে বাংলাদেশে আমাদের ভাই আমার কাছে পুরনো স্ট্রাকচার খুব পছন্দের। মানে পুরনো স্ট্রাকচারের মধ্যে একটা শেড আছে, একটা টোন আছে। এখান দিয়ে আমরা ভাই দেখা হাট, মানে কিছু ঢাকা শহরের মানুষ আছে, মানে এরা না বাসের থেকে নামার পরে এরা ভুলে যায় যে পৃথিবীতে তারা বাদেও আরো অন্যান্য মানুষ এক্সিস্ট করে। মানে তারা যে কই থাকে, কি করে, কেমনে চাল, মানে মাত্র দেখলেন তো সে নামছে, তার রাস্তা বাঁয়ে দিয়ে গাড়ি আসবে, সে ডান দিকে মানে তাকায় চুল আস্তে আস্তে চুল ঠিক করতে যেতেছে। তো হঠাৎ করে মাইন্ড চেঞ্জ হয়েছে। এখন আমরা যাচ্ছি টিএসসি থেকে আমরা একটু চা খাবো। সাত সকালবেলা টিএসসির চেহারাটা একটু দেখে আসি, আর শরীরটা একটু মেজমেজ করতেছে। চা খেলে আগে ভালো লাগবে। বুঝলাম না, আজকে ট্রাফিক আছে, পুলিশ আছে, কিন্তু কোনো সিগন্যাল কেন নাই? আমার যদি খপ করে ধরো, আমি কিন্তু কোনো ভাই আপনারা কিন্তু সিগন্যাল দেন না, এই কারণে আমি সিগন্যাল মানি নাই।
কারণ ওইখানে ট্রাফিক ছিল, পুলিশ ছিল, বাট কোনো সিগন্যাল নাই, মানে সবাই যে যার মতো যাচ্ছে আসছে। মানে একে তো সিগন্যাল মানে ভাঙতেছি, তার উপরে হইতেছে হলো আর বলতেছি সিগন্যাল কেন দিতেছে না। যাই হোক, আমি এদেশের একজন ভদ্র নাগরিক, সভ্য নাগরিক, সমস্ত আইন কারণ মেনে চলার চেষ্টা করি। আর ফ্রাইডে যেহেতু এই কারণে হয়তো বা সিগন্যালটা একটু লুজভাবে রাখা, কারণ সিগন্যাল এখন যেহেতু গাড়ির প্রেশার কম, চাপ কম, এই কারণে হয়তো বা দিচ্ছে না। আর ভাই সামনে তো মনে হচ্ছে বাঙ্গার ফ্যাক্টরি। পার হয়ে গেলাম, পানি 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 পানি। ইয়েস, আমরা ঢুকে গিয়েছি ঢাকা ইউনিভার্সিটি area for future students and current students as well. আর ইয়েস, ফাটাফাটি জায়গা। আমার না ঠান্ডা লাগছে, আর ঠান্ডার কারণে কি যেন একটা রোগের কথা বলছে আমার ফ্রেন্ড, ভুলে গেছি। মানে বেসিকলি এটা হচ্ছে সর্দির থেকে বডি ডিসব্যালেন্স, মানে কানে সর্দি জমে যায় অ্যান্ড অল, এই টাইপের কিছু একটা জ্ঞান জমেছে। তো আমার কিছুক্ষণ মানে সারাদিন পরে স্পেশালি রাতের বেলা এই জিনিসটা হয় যে বসে থাকলে বা বসে যখন কাজ করি তখন মনে হয় কি ভূমিকম্প হইতেছে। অ্যান্ড একদিন তো এই যে রিসেন্টলি যে ভূমিকম্প হয়েছে, আমি ওই দিন ফার্স্টে ভাবছি যে আমার মনে হয় মাথা ঘুরাচ্ছে, বাট পরে দেখলাম আসলে ভূমিকম্প হইতেছে। ব্যাপারটা কিন্তু ডেঞ্জারাস। টিএসসিতে চলে আসছে, এখানে কাপ চা খাবো, চা খেয়ে আমরা টিএসসি থেকে বেরোয় যাব। এই হচ্ছে সেই মালটা চা যেটা কথা বলতেছিলাম। চায়ের লিকারের সাথে একটা মালটা আপনাকে ভিতরে, এই চাটা মানে দুধ চা টুক চার থেকে আমার কাছে বেটার মনে হয়। পিছনে হচ্ছে টিএসসিতে স্টুডেন্টসরা কাজ খাবার কিছু করতেছে। আর যদি আছে ফ্রাইডে আছে মনে হয় না স্টুডেন্টদের থাকার কথা। সো আমাদের চায়ের সিন শেষ। এখানে এক ভাইয়ের সাথে কথা হচ্ছিল আমাদের, সে মোটো ব্লগিং ব্যাপারে জানতে চাইলো, তাকে অনেকগুলো ইনফরমেশন অ্যান্ড বুদ্ধি দিয়ে দিলাম কেমনে কী করা যায়। আমাদের খাবার একটা রয়ে গেছে এখনও, এটা দেওয়া লাগবে, দিয়ে আমরা যাব হাতিরঝিলে, বা হাতিরঝিলে যেতে যেতে এটা দিয়ে দিব। রেকর্ড কি হচ্ছে? ইয়েস, ইটস রেকর্ডিং। যাক, আমাদের তাহলে ডেলিভারি কাজটা এখানে শেষ হয়ে গেল। একটা সময় ঢাকা ইউনিভার্সিটি এরিয়াতে প্রচুর আসা হইতো, কিছু ফ্রেন্ড ছিল, সিনিয়র ফ্রেন্ড বেসিকলি। যাই হোক, আমাদের মোটামুটি খাবার ডেলিভারি শেষ। এখন আমরা যাচ্ছি আমাদের রাইডটা একটু এনজয় করতে। ছোটোবেলা থেকে আমার এই মানে স্ট্যাচু, এটা স্ট্যাচু বলা চলে, ওর স্কাল্পচারই বলা চলে, গেছে স্কাল্পচার বলা চলে। এই স্কাল্পচারটা না আমার কাছে খুব ইন্টারেস্টিং আর খুব পছন্দের কিছু জায়গার মধ্যে। ওই যে বললাম যে এরকম কিছু পছন্দের রোড আছে, ঠিক তেমনি পছন্দের জায়গাগুলোর মধ্যে হচ্ছিল একটা দিয়ে আসাটা হালকার উপরে একটু ঝাপসা ভুল হয়ে গেল। আমরা একটু ডানে দিয়ে কেটে চলে যাই, ফাঁকা রাস্তা। এবার একটু টানবো, ড্রোনটা নিয়ে আসলে ভালো হতো আজকে, তাহলে হাতিরঝিলের এখানে একটু ড্রোনটা ফ্লাই করা যেত। হ্যাঁ ভাই আসেন, আপনার জন্যই তো, আপনাদের জন্যই রাস্তা। আরে জোস তো এই রোডটা, মানে এই রোডটা এখন জোস হয়েছে, মানে গাছগুলো একটু বড় বড় হয়েছে তো, সো দেখতে ভালো লাগতেছে। হ্যাঁ ভাই উল্টা আসে, কোনো সমস্যা নেই, আপনাদেরই তো রাস্তা। যারাই উল্টা আসে রাস্তাটা অ্যাকচুয়ালি তাদের। আমরা মনে করেন যে ধারে চালাই, রাস্তা ধার নিয়ে চালাই। টাইম চেক 10:21। আপনারা সবসময় একটা জিনিস মাথায় রাখবেন যে বাইক চালানোর সময় পুরো রেসপন্সিবিলিটিটাই আপনার, মানে আপনার নিজের রেসপন্সিবিলিটি, আপনার সেফটি অ্যান্ড অবভিয়াসলি আপনার পিলিয়নের রেসপন্সিবিলিটি আপনার। সো ড্রাইভ সেফলি। আর আরেকটা বড় ব্যাপার যেটা হচ্ছে, অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার পরে মারামারি কাটাকাটি করে তো লাভ নেই, কারণ অ্যাক্সিডেন্ট যখন হয়ে যাবে ক্ষতিটা আপনারই হবে। রিসেন্টলি আমার খুব কাছের একজনের খুব বাজে একটা ইনসিডেন্ট হয়েছে, অ্যান্ড দোষটা তারও ছিল, দোষটা হচ্ছে একটা অটো রিক্সারও ছিল। ছেলেটা খুব বয়স খুব কম,
মানে বলতে গেলে অনেকটাই ছোট। বাইকের পেছনে বসা ছিল, তো ওর বাইকটা চালাচ্ছিল ওর ফ্রেন্ড। তো ওর ফ্রেন্ডের কিছু হয় নাই, কিন্তু ওর মাথায় মানে ইনজুরি হয়ে ওর হচ্ছে বডি প্যারালাইসিস, সাথে হচ্ছে মানে বডি প্যারালাইসিস ছিল, এখন একটু ঠিক হয়েছে, কিন্তু হি ইজ নট মেন্টালি স্টেবল। ওর মাথার খুলিটা এখনও খোলা, নেক্সট মান্থে ওর অপারেশন হবে। তো সবাই ওর জন্য দোয়া করবেন যেন সুস্থ হয়ে যায়। সাবধানে চালানোর চেষ্টা করবেন, আমিও ট্রাই করি যথেষ্ট সাবধানে চালাবার, তারপর মাঝে মধ্যে ভুলভাটটা হয়ে যায়, মানুষ মাত্র ভুল। তো সেই ভুলটা বাদে যেন এমন কোনো ভুল আমরা করে না বসি যেটার কারণে জীবনে পস্তাতে হয় অ্যান্ড নিজেকে বলতে হয় যে কেন আমি এটা করছিলাম। ওয়েদারটা আজকে খুব ভালো, আলহামদুলিল্লাহ ফর দ্যাট। আর ওয়েদারের সাথে সাথে আরেকটা জিনিস যেটা ভালো সেটা হচ্ছে আমার মুড। সো সেই মুড নিয়ে এখনকার মতো রাইডটা শেষ করতেছি, দেখা হচ্ছে আমার স্টুডিওতে। তো রাইডটা মোটামুটি ফাটাফাটি গেছে অ্যান্ড সুপার এক্সস্টেড, ক্ষুধাও লাগছে কারণ নাস্তা করি নেই। তো যাক, আজকের মতো এখানে শেষ করতেছি। আজকের ব্লগটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে পারেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। নিড ইউর সাপোর্ট টু গ্রো। আবির সাইনিং আউট, ডু সাবস্ক্রাইব অ্যান্ড এনজয় দ্য লাইফ।